তোমার জন্য ছোট্ট একটা উপহার। আমাকে অনেক ধন্যবাদ। তো গাইজ, আজকের ব্লগটা আমার জন্য অত্যন্ত স্পেশাল, কারণ আমার জন্য এই যে মামা একটা দারুণ একটা গিফট নিয়ে আসছে। আর এটা নিয়ে আসছে ঢাকা থেকে, এটা ফেসিডের একটা সার্টিফাইড হেলমেট। সো এই হেলমেটটা আমি এখন আনবক্সিং করবো। আমরা সার্টিফাইড হেলমেটটা আনবক্সিং করার আগে এটার আসলে একটা ছোট্ট পিছনের গল্প আছে, গল্পটা বলি। সেটা হলো, মামা আমাকে বলছিল যে বাইক কিন, অনেকদিন যাবত বলছিল। তো লাস্ট আমাকে বলছে যে একুশে ফেব্রুয়ারিতে যদি আমি বাইক কিনি তাহলে মামা আমাকে একটা সার্টিফাইড হেলমেট গিফট করবে। আর আমি 17 তারিখে যে সুজুকি জিক্সার FI ABS বাইকটা কিনি। সো যেই বলা সেই কাজ, মামা ঢাকা থেকে আমার জন্য এই যে এই হেলমেটটা নিয়ে আসছে। তো মামাকে অনেক ধন্যবাদ। তো মামা আনবক্সিং করো, তুমি আনবক্সিং। আমি আচ্ছা একসাথে করি, ধরো। ও কাভারটা ভালো হচ্ছে, কাভারটা সুন্দর কিন্তু। এই যে জোস একটা হেলমেট। আচ্ছা, এটা মেনলি ফেসিডের একটা হেলমেট। এখানে ডট এবং ইসি সার্টিফাইড, ইসির R22.0.5 আর কি সার্টিফাইড ইয়ার। 1500 গ্রামের একটা হেলমেট, খুব লাইট ওয়েট, গ্রাফিক্সটা কিন্তু চরম। ও তুমি এটা অনেক সুন্দর। এই আছে নাকি এটাতে সানভাইজার আছে? সানভাইজার, ওই সানভাইজারটা দেখাও। সানভাইজারের মজা হলো এই যে খুব নিচে এই জায়গায় এই যে জোস, এখানে সানভাইজার দেওয়া আছে। খুলে ফেলো। এখানে ভাইজার, আর এটি কি ভেন্টিলেশন, সামনে এই যে এখানে একটা ভেন্টিলেশন আছে। আর এইটা তো মামা চোখের মতো লাগতেছে। রাতের রেডিয়াম জ্বলবে লাইট করলে। এই যে এত সুন্দর হেলমেটটা মামা গিফট দেওয়ার জন্য মামাকে অনেক ধন্যবাদ। আর ধন্যবাদ দিয়ে ছোট করবেন না। আর আমার যারা ভিউয়ার্স আছে তাদের উদ্দেশ্যে বলছি, যারা এই ভিডিওটা দেখছেন, মামার কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে, ওটা হচ্ছে NMP ব্লগ। আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, মামার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। ও ওয়াও, নিচে আর একটা আছে। এখানে তো পিন লক 30 ফ্রি আছে এটার সাথে। হ্যাঁ আচ্ছা, পিন লক 30 ফ্রি। আর এটা তো অলরেডি লাগানো হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, অ্যান্টি ফগ ভাইজার। অ্যান্টি ফগের কাজটা হচ্ছে তোমার ওই যে ধোয়া হয় না। হ্যাঁ। ও নাইস। পরে দেখো। তাহলে এটা হলো হেলমেটটা পরে দেখি। এবার সেই আবার আইকের কালার রেড, তাই মামা একটা রেড গ্রাফিক্সের কিন্তু